হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা অনেক দিন পর ভিডিও দিয়েছি। তার বিশেষ কিছু কারণ ছিল, সেটা নিশ্চয়ই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে বলবো। তার আগে জানিয়ে রাখি আজকে আমাদের ডেস্টিনেশন। আজকে হঠাৎ করে সন্ধেবেলাতে খিদে খিদে করছিল, সবারই মোটামুটি করে। অফিস করেছিলাম, ওয়ার্ক ফ্রম হোম চলে, বাড়িতে থাকলে আরও বেশি খিদে পায়। তাই ঠিক করলাম কোথাও একটা খেতে যাওয়া যাক, হালকা স্ন্যাক্স। আর যাওয়ারও কোনো জায়গা ছিল না। করুণাময়ী কাছে আসতেই মনে পড়লো যে বাপিদার চিকেন আবার একবার ট্রাই করা যাক। তাই চলে এলাম বাপিদার চিকেনের সামনে। মোটামুটি এরকম পরিস্থিতি ছিল, চিকেন ম্যাক্সিমাম শেষ হয়ে গেছিলো, মোমো প্রায় শেষ হয়ে গেছিলো। তাই আমরা 2 প্লেট চিকেন পকোড়া অর্ডার করে দিয়েছিলাম, যেটা এরকম ছিল 3 পিস চিকেন সলিড পিস দেওয়া হয়েছিল। এবার আসা যাক চিকেন প্রসঙ্গে। 3 পিস সলিড মোটামুটি ভালোই ছিল, 50 রুপিস করে নিয়েছিল পার প্লেট। বাট চিকেনটা খেয়ে সত্যি কথা বলে খুব একটা মন তৃপ্তি হয়নি। তাই আমরা ঠিক করলাম যে অন্য কোথাও যাই। স্কুটি করে নিয়ে বেরিয়েছিলাম, পৌঁছে গেলাম নিউ টাউনের একটা প্রাঙ্গণে। এখানে আমাদের ফার্স্ট টাইম ছিল, আমরা আগে জানতাম না এরকম একটা সুন্দর জায়গা আছে যেখানে খুব সুন্দর সবাই নিজেদের পেটদেরকে নিয়ে গেছে। এছাড়াও প্রচুর সুন্দর সুন্দর খাবারের স্টল সাজানো ছিল সেখানে। আর সব সুন্দর খেলা করছিল ছোটো ছোটো বাচ্চারা। সেটা দেখতে দেখতে আধা টাইম তো আমার চলে গেছিলো। আর জায়গাটা খুবই সুন্দর, আপনি ওখানে বসে খেতে পারেন, আপনি খাবার প্যাক করাতে পারেন, অনেক রকমের অপশানস ছিল। আর খাবারের ভ্যারাইটি প্রচুর ছিল, কাবাব, তন্দুর, চাইনিজ, নর্মাল স্ট্রিট ফুড, সব রকমের অপশান ছিল। তো সেরকমই আমরা একটা দোকান থেকে কিছু ট্রাই করেছিলাম। চলুন তার আগে আমরা একটু জায়গাটা দেখে নিই। আমরা ট্রাই করেছিলাম ফিশ অ্যান্ড চিপস, বাট সত্যি কথা বলতে গেলে খুব একটা ভালো লেগেছিল সেটা বলবো না। জিনিসটা নতুনত্ব ছিল, টেস্ট একটু অন্যরকম ছিল, খানিকটা ক্রিস্পি চিকেন যেরকম ধরনের খেতে হয় ওরকম ছিল। বাট ভেতরটা প্রচণ্ডই মানে সাদামাটা ছিল, খুব একটা ভালোভাবে ম্যারিনেট করা ছিল না। এছাড়াও এটার প্রাইস ছিল 170। একবার ট্রাই করার জন্য আমি বলবো খাওয়া যেতে পারে, কিন্তু বাদবাকি মোটামুটি যে খাবারগুলো দেখলাম সবই এক টাইপেরই লাগলো। হয়তো খুব ভিড়ের কারণে সেই দিনকে খাবারের গুণগত মানটা একটু অন্যরকম ছিল। বাপিদার চিকেন আর এখান থেকে ফিশ ফ্রাই ট্রাই করে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। নতুন চ্যানেল, জানি এখানে অনেক ভুল ত্রুটি হয়েছে, প্লিজ ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমাকে জানাবেন কেমন ছিল। থ্যাংক ইউ।